হ্যালো বন্ধুরা, আজকে নিয়ে আসলাম ব্যানকোর আরেকটা মডেল, লেটেস্ট মডেলটা হলো আপনার V91 ব্যানকো V91। এটার প্রাইসটা হলো আপনার প্রায় 15,000 টাকার মতো বাংলাদেশ টাকায়, এখানে প্রায় 45 দিনার 45 বিডির মতো হয়। এটার কনফিগারেশনটা আপনাদের জানিয়ে দেবো সবাইকে। এটার কনফিগারেশনটা হলো আপনার 8GB প্লাস 8GB র্যাম এবং কি 128GB মেমোরি কার্ড, 6.5 ডিসপ্লে এবং কি 13 মেগাপিক্সেল ক্যামেরা, 5000 mAh ব্যাটারি, 18 ওয়াটস ফাস্ট চার্জিং, অ্যান্ড্রয়েড ভার্সন 13। সো এটা কালার আপনার তিনটা কালারে অ্যাভেলেবেল হয়, ব্ল্যাক এবং কি গ্রিন, পার্পল কালারটাও অ্যাভেলেবেল হয়। সো যারা যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে দেবেন, ভিডিওটা না টেনে পুরোটা দেখেন। আমি ফোনটা আনবক্সিং করে আপনাদেরকে ক্যামেরা কোয়ালিটিটা এবং কি ফাংশনগুলো আপনাদেরকে দেখাবো। সবাই সাথেই থাকবেন, ভিডিওটা না টেনে সবাই দেখেন। সো বেসিক্যালি এটা হলো ফোনটা, আর সাথে আপনার আছে সিলিকন কেস এবং কি চার্জার, আদার্স ফাংশনগুলো। আর এখানে টোটালি ফাংশনগুলো লিখে দিছে অলরেডি কোম্পানি। টাইপ সি চার্জার। ফোনের লুকটা, ব্যাক লুকটা দেখেন, ফুল মেটাল বডির ভিতরে, গ্লাসের মতো বোঝা যায়, বাট এটা মেটাল বডি। দেন এটার অলমোস্ট আমাদের দেশে কাঠের মতো যে একটা শাইনি মারতেছে, এরকম সেম দেখতে পাচ্ছেন ব্যাক লুক। বন্ধুরা, এটা হলো ব্যাক লুক ফোনের, আর এটা হলো আপনার সাইডের লুকটা। এটা হলো সাইড ফিঙ্গারপ্রিন্ট এবং কি টাইপ সি চার্জার, ডুয়েল স্পিকার। এখানে একটা স্পিকার আছে, আপনার নিচে একটা স্পিকার আছে। সাউন্ড কোয়ালিটিটা অস্থির পাওয়া যাবে। সো ফোনটার লুকসটা হলো আপনার, সেটা আপনাদের দেখাচ্ছি। অ্যাপ্লিকেশনগুলো দেখতে পাচ্ছেন, অস্থির অ্যাপ্লিকেশন। ক্যামেরা কোয়ালিটিটা দেখাচ্ছে আপনাদেরকে। ক্যামেরাটা অনেক অস্থির ক্যামেরাটা অস্থির দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। চাইলে ডিসপ্লেটা আপনারা আরও বড়ো করতে পারবেন, ফুল ডিসপ্লে করতে পারবেন। এটা ক্যামেরা লুকটা, ডিসপ্লে লুকটা অস্থির লুক ডিসপ্লে, অনেক শাইনি। সাউন্ডটাও অনেক অস্থির হবে, যেহেতু এটাতে ডুয়েল স্পিকার আছে, সাউন্ডটা অনেক অস্থির সাউন্ড হবে। দেখতে পাচ্ছেন এটা অ্যাবাউটে যে আপনাদেরকে দেখাচ্ছি। সো বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে দেবেন, ভিডিওটা না টেনে পুরোটাই দেখবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।